আঙ্কেল আঙ্কেল দেখেন তো ছবিটা কেমন হয়েছে, আমি এঁকেছি ছবিটা। কার ছবি এঁকেছো মন্টি তুমি? এটা তুমি আর তোমার বাবা। তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসতো, তাই না? অনেক ভালোবাসতো, আমাকে এভাবে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতো। মন্টি মন খারাপ করবে না, আমার দিকে তাকাও। আজকে আমি আর তুমি সারাদিন ঘুরবো। হ্যাঁ, কিন্তু আঙ্কেল আপনার দোকান। দোকান দোকান তো কালও বসা যাবে। এসো।